आगामी दिन बायोलॉजी परीक्षा, आज के बायोलॉजी परीक्षार प्रस्तुति तुम्हारा क्यों ने सर तुम्हारे पूरा बायोलॉजी सम्पर्के बायोलॉजी इम्पर्टेंट क्वेश्चन सम्पर्के तुम्हारा पूरा वीडियो भलोक देखो हमी जेरक्स पुरे बोलते पारतम सेटा खूब एक इफेक्टिव होतो ना कारण ओई ओरिएंटेड अनेक किछु बोलार थाकते पारे ओई विषयेर एक्सपार्टेर काछे तो ओई विषयेर एक्सपार्ट के आमरा पेये गेछि तोमरा आगेओ देखेछिले वीडियोस सबाई एतो पछन्द करेछो आजके वीडियोटा भालो करे देखो प्रस्तुति कालके अनेक भालो हबे एबं परीक्षाओ तोमरा खूब भालो दिते पारबे ओवर टू यू ओके कालके तोमादेर तो बायोलजी एक्साम तो किभाबे एखन सजेशन सजेशन करे लाफालाफी करे एक्चुअली कोनो तो लाभ नेई आमादेर ए मोमेंटे जेटा दरकार सेटा होलो जे ब्यापारटा बोझा आमरा किभाबे भालो रेजाल्ट करते पारबो कि कि प्रसिडियर फलो करले आमादेर बायोलजीते किन्तु खूब भालो रेजाल्ट होते पारे सेई जिनिसगुलो आमादेर बुझते हबे एक्चुअली तोमादेर पाँचटा इउनिट रयेछे फार्स्ट आमि जे कथाटा बोलबो पाँचटा इउनिट आछे टोटाल पाँचटा इउनिट पाँचटा इउनिटेर जे मार्क्स डिस्ट्रिब्यूशन सेटा जोदि तुमि फलो करो इउनिट वन थेके तोमार किन्तु चौदो नम्बर थाके जनन जो चैप्टार थे सेखान हलो चौदो नम्बर थे इूनिट टू जो आज हलो जेनेटिक्स सेखान अठारो नम्बर थको अठारो नम्बर इूनिट थ्री थे जे रख जीवविद्या और मानव कल्याण से चौदो नम्बर थे तरपर बायोटेक्नोलॉजी दस नम्बर थको हलो इकोलॉजी आर चौदो नम्बर थे तो एखे जो फलो करते हैं हलो जेनेटिक्स और बायोटेक्नोलॉजी पार्ट हमें यतदिन पढ़ाची तो बाच्चाचार मध्य जो असुविधार सब विषय जो देखी से हलो जेनेटिक्स और क्योंकि बायोटेक्नोलॉजी तो जेनेटिक्स बायोटेक्नोलॉजी के जो पढ़ा स्टार्ट करी एखी पढ़े नब य आजकल दिन सकाल सकाल फ्रेश मुडे जेनेटिक्स बायोटेक्नोलॉजी खूब सुंदर भाव पढ़े नब कारण जेनेटिक्स अठारो नम्बर थे अठारो नम्बर प्रचुर नम्बर क्योंकि ओके जेनेटिक्स बायोटेक पार्टा क्योंकि मिस करो ना क्यों तो एखान पार्टो क्योंकि खूब भलोक पढ़े जो कन्सेपचुअल विभिन्न कन्सेप्ट जगह रही है रेप्लीकेशन ट्रांसक्रिप्शन ट्रांसलेशन लैक अपेरन हाँ विभिन्न धरण जो कन्सेप्टो रही है से कन्सेप्टो क्योंकि खूब भलोक क्योंकि पढ़ते हैं तो हमें जो करबाद जो एन करते हलो जेनेटिक्स बायोटेक एक्सरा सकाल सकाल एक बार पढ़े नब तर जो तुम्हारा इच्छा से भावे पढ़ते पर पढ़ार पर कल के एक्साम दीते जावर आगे अवश्य को बायोटेक्नोलॉजी और क्योंकि जेनेटिक्स पार्ट आर क्यों तुम्हारा देखे जा যেটা ব্যাপার থাকে যেটা হলো ইকোলজির যে পার্টগুলো মুখস্থ যে পার্টগুলো ওখান থেকেও কিন্তু ইকোলজি থেকে আমাদের কিন্তু চৌদ্দ নাম্বার থাকে তো ইকোলজির পার্টগুলোও কিন্তু আমাদের একেবারে অবহেলা করলে চলবে না ওই পার্টগুলোও দেখে যেতে হবে ওখান থেকেও কিন্তু অনেক কোশ্চেন তোমরা পাবে ওই কোশ্চেনগুলো খুব টু দ্য পয়েন্ট আনসার লেখা খুব দরকার সেগুলো তোমাদের স্যার অবশ্যই হয়তো তোমাদেরকে বলেছেন তোমরা যে সমস্ত স্যারের কাছে পড়ো তো ইকোলজির পার্টগুলোও কিন্তু খুব ভালো করে দেখে যাবে তো ফার্স্টে জেনেটিক্স বায়োটেক তারপরে ইকোলজি তারপরে অন্যান্য পার্টগুলো তোমরা পড়বে এর যেরকম এখানে যেটা আমাদের ফার্স্টে আছে জনন চৌদ্দ নম্বর রয়েছে এই টপিকটাও খুব ভালো এখান থেকেও প্রচুর কোশ্চেন থাকে ঠিক আছে এখান থেকেও প্রচুর কোশ্চেন পাবে তো এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব তোমরা কিন্তু ভালো করে পড়বে এখন পড়বে জেনেটিক্স বায়োটেক আবার যখন হলো কালকে পরীক্ষা দিতে যাবে তার আগে একবার কিন্তু এই জেনেটিক্স বায়োটেক একবার রিভিশন অবশ্যই করে দিয়ে যাবে তো আমাকে যেটা করতে হবে পাঁচটা ইউনিটের মধ্যে আমাকে জেনেটিক্স এবং বায়োটেক এই দুটো আমি লিখছি কারণ এই দুটো ইম্পর্টেন্ট বেশি জেনেটিক্স এবং বায়োটেক এই দুটো কিন্তু ইউনিট আমাকে কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে ওকে এখান থেকে তোমার আঠারো নাম্বার থাকবে এখান থেকে কিন্তু দশ নাম্বার থাকবে ঠিক আছে টোটাল আঠাশ নাম্বার কিন্তু আমার এই জেনেটিক্স এবং বায়োটেক থেকে কিন্তু থাকবে এটা কিন্তু খুব ভালো করে দেখে যাবে এবার তোমরা আমাকে সাজেশান অ্যাকচুয়ালি সায়েন্সের সাবজেক্ট তো সাজেশান ওভাবে হয় না আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমরা দেখে যাবে অবশ্যই করে দেখে যাবে সেরকম ধরনের কিছু কোশ্চেন আমি তোমাকে আজকে বলে দিচ্ছি দেখো এ মোমেন্টে আমি তোমাদের কোনো ধরনের অসুবিধার মধ্যে ফেলতে চাইছি না তোমরা যেটা পড়েছো আমরা তোমরা নিজেরাই পড়ে বুঝতে পারো যে কোনটা ইম্পর্টেন্ট কোশ্চেন কোনটা ইম্পর্টেন্ট কোশ্চেন না ওকে তাও আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি বলছি তোমাদের জন্য একটু দেখে নেবে এই কোশ্চেনগুলো অবশ্যই করে কিন্তু তোমরা দেখে যাবে ওয়েট আচ্ছা জেনেটিক্সের যেরকম পাঁচ নম্বরের কোশ্চেনে যেগুলো তোমরা করবে সেটা হলো যে বহুজিন বংশগতি উদাহরণসহ বুঝিয়ে দাও পলিজেনিক ইনহেরিটেন্স এটা করবে খুব ভালো একটা কোশ্চেন ঠিক আছে তারপরে ল্যাক অপেরন তোমরা করতে পারো ল্যাক অপেরন কিন্তু খুবই একটা সুন্দর একটা প্রশ্ন এবছরের জন্য খুব ভালো একটা কোশ্চেন ডিএনএ প্যাকেজিং নিউক্লিওজম যে মডেলগুলো রয়েছে সেটা পড়তে পারো গ্রিফিথের পরীক্ষার সাহায্যে প্রমাণ করো ডিএনএ জিন বস্তু এটা একটা ভালো কোশ্চেন ঠিক আছে তারপরে ট্রান্সক্রিপশনের সাধারণ বৈশিষ্ট্যগুলো আলোচনা করো তারপর টিএইচ মর্গানের লিঙ্কেজ পরীক্ষাটি বর্ণনা করো টার্নার ক্লাইনফিল্টার ডাউন সিনড্রোমের কারণ ও লক্ষণ লেখো এরকম ধরনের কিন্তু
কোশ্চেনগুলো জেনেটিক্স থেকে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেখে যাবে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, তারপরে জিন ও ক্রোমোজোমের সমান্তরাল আচরণ বুঝিয়ে দাও, এটা একটা ভালো কোশ্চেন। এই যে কোশ্চেনগুলো বললাম এগুলো যেন মিস না হয়। তারপরে রেপ্লিকেশনের নিচের উপাদানগুলির ভূমিকা লেখো, যেরকম হলো আমি বলেছিলাম সেই ফার্স্ট ভিডিও যখন করেছিলাম আমি বলেছিলাম রেপ্লিকেশনে বিভিন্ন ধরনের এনজাইমের কী কী ভূমিকা থাকে সেই ভূমিকাগুলো কিন্তু আমাদের লিখতে হবে। যেরকম হেলিকেস, টোপোআইসোমারেস, ডিএনএ লাইগেস, প্রাইমেস, এসএসবি, ডিএনএ প্রাইমেস, এ সমস্ত এনজাইমের কী কী ভূমিকা থাকে সেই ভূমিকাগুলো কিন্তু আমাদের কিন্তু লিখতে হবে, ভালো করে দেখে যেতে হবে। ঠিক আছে, ভালো করে দেখে যাবে। এই কোশ্চেনগুলো পাঁচ নম্বরের জন্য আমার মনে হয় খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো অবশ্যই দেখে যাবে। ইউনিট ওয়ান থেকে আমি তোমাদের কিছু কোশ্চেন বলি, যেরকম হলো ইউনিট ওয়ান জনন যে চ্যাপ্টারটা সেখান থেকে পোলেন পিস্টিল ইন্টারাকশন তোমরা দেখে যেতে পারো। ঠিক আছে, তারপরে চিত্রসহ পুং জননতন্ত্রের বিভিন্ন উপাদানের পরিচয় দাও, স্ত্রী জননতন্ত্রের বিভিন্ন উপাদানের পরিচয় দাও, ডিম্বাশয়ের কলাস্থানিক গঠন চিত্রসহ বর্ণনা করো, শুক্রাশয়ের কলাস্থানিক গঠন চিত্রসহ বর্ণনা করো, ইতর পরাগযোগের অভিযোজন কৌশলগুলি ব্যাখ্যা করো। ঠিক আছে, তারপর গুপ্তবীজী উদ্ভিদের ভ্রূণস্থলিতে জায়গোট কীভাবে ভ্রূণ উৎপাদন করে তার চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, সপুষ্পক উদ্ভিদের দিনেশাক যে পদ্ধতিটা সেটা হলো ব্যাখ্যা করো। এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো করে পড়বে। এই এরকম ধরনের আমি ইউনিট ওয়ান এবং জেনেটিক্স থেকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি বললাম, এরকমভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে, তোমরা যখন নিজেরাই পড়ো তখনই দেখতে পাও প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু থাকে, নিজেরাই বুঝতে পারো, ফিল করতে পারো যে এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট, সেই কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে। যে সমস্ত স্যারেদের কাছে তোমরা পড়তে, স্যারেরাও তোমাদের বলে দিয়েছেন যে এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলো একদম কিন্তু এই মুমেন্টে মিস করবে না। আরেকটা কথা যেটা, সেটা হলো বায়োলজি, আমি আগের ভিডিওতেও বলেছিলাম বায়োলজিতে ডায়াগ্রাম ছাড়া কিন্তু কোনো গল্প হবে না, ডায়াগ্রাম তোমাকে দিতেই হবে। যে সমস্ত কোশ্চেনগুলোই ডায়াগ্রাম হবে, ডান সাইড বরাবর অবশ্যই ডায়াগ্রাম দেবে, পয়েন্টিং করবে, এবং ডায়াগ্রামটা তোমরা পেন্সিলে নয় পেন দিয়ে করার চেষ্টা করবে, পেন ব্ল্যাক এবং ব্লু কিন্তু ইউজ করবে, এছাড়া আদারওয়াইজ আর কোনো পেন কিন্তু ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো খুব ভালো করে তোমরা পরীক্ষা দাও কালকে এইচএস এক্সাম, এখন থেকে খুব ভালো করে প্রিপারেশান নিয়ে কালকের পরীক্ষাটা তোমাদের খুব ভালো হোক, 100-এ 100 পাও তোমরা সবাই, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।